হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ব্লগ। আজ বিকেলবেলায় খুব বেশি খিদে পেয়ে গেছিলো, বুঝে পাচ্ছিলাম না বানাবো কি। ফ্রিজ খুলে দেখি ভুট্টা পড়ে আছে, তো ভুট্টাটা সিদ্ধ করে নিলাম। আর এটা এভাবে আমি সিদ্ধ করি, যেভাবে ভিডিওতে আপনি দেখছেন। এটা খুব সিম্পল পদ্ধতিতে আমি করে থাকি। আমি জানি আরও অনেক ধরনের হয়তো ভুট্টা সিদ্ধ থেকে থাকতে পারে, তবে আমি এভাবেই করি। ভুট্টা সেদ্ধ আসলে আমাদের জন্য খুবই উপকারী। এটা উচ্চ ফাইবারযুক্ত, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। এটা অলসো পাওয়ার হাউস, শক্তির উৎস। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, যার জন্য এটা আমাদের শরীরের প্রয়োজনীয় শক্তি যোগায়। দিস ইজ অলসো হাই ইন অ্যান্টিঅক্সিডেন্ট, হুইচ ইজ রিয়েলি গুড ফর আওয়ার হেলথ। ভুট্টা হার্টের জন্য বেশ উপকারী। নিয়মিত ভুট্টা খেলে কোলেস্টেরল লেভেল কমে যেতে পারে। আবার এটা ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে, মানে ওয়েট লসের ক্ষেত্রেও কিন্তু বেশ উপকারী। কারণস্বরূপ বলা যেতে পারে ভুট্টা হাই ফাইবারযুক্ত হওয়ায় এটা ওয়েট লসের ক্ষেত্রে বেশ উপকারী। কারণস্বরূপ এটাই যে আমাদের খিদে পায় না, আর খিদে না পেলে আমরা খাই না, আর ওয়েট লসে এটা উপযোগী হয়ে যায়। তো আজকে আমার ভুট্টা সিদ্ধ কিন্তু রেডি হয়ে গেছে। আমি এর সাথে একটু লেবু মাখিয়ে নেব, চাইলে একটু কিন্তু পেপার দিয়ে খাওয়া যেতে পারে, তবে আমি আজ পেপার একদম দেব না বা লাল লঙ্কাও দেব না। আমি শুধু আজ লেমন দিয়েই খাবো। থ্যাংক ইউ গাইস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।